হ্যালো গাইস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ব্যাম ব্রোস। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দারাজ ফ্যাশন ক্যাটাগরির কিছু প্রোডাক্টের আনবক্সিং। তো আর দেরি না করেই আমরা ডাইরেক্ট চলে যাব আনবক্সিংয়ে। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমরা আজকে হচ্ছে আপনার মাস্ক অ্যান্ড দুইটা শার্টের আনবক্সিং করতে চলেছি। তো আমাদের কাছে তিনটি প্যাকেট রয়েছে। ফার্স্টে আমরা এইটাতেই শুরু করি অ্যান্ড এই দুইটা সাইডেতে। তো এইটা আমরা অর্ডার করেছিলাম টিপটপ বাজার এই শপ থেকে। এই শপটা হচ্ছে ঢাকা সাউথে। আপনার হচ্ছে এটা সেলার তার অ্যাড্রেস দিয়ে দিয়েছে অ্যান্ড এটা আমার ইনফরমেশন বিলিং অ্যাড্রেস রয়েছে। তো ফার্স্ট কাট করা যাক। শার্ট রয়েছে, খুব সাবধানে কাট করতে হবে। আপনারাও যে কোনো প্রোডাক্ট আনবক্সিং করার সময় একটু সাবধানতা অবলম্বন করেই কাট করবেন, কারণ বাই চান্স বলা যায় না ভিতরে কি থাকে না থাকে, যদি কাট হয়ে যায় ওটাও তখন যাবে। তো এটা বিল পেপার অ্যান্ড এটা সেলার ইনভয়েস। এটা আমরা কিনা হয়েছে, এটা 225 টাকা দাম ছিল। আমি ভাউচার ইউজ করছি, দিয়ে আমার 171 টাকা পড়ছে এই প্রোডাক্টে। আমি 225 টাকা এই প্রোডাক্টের প্রাইস ছিল। তো দেখি যেটা অর্ডার দিয়েছি সেই শার্টটা দিয়েছে নাকি। হ্যাঁ, আমি সেম এই শার্টটাই অর্ডার দিয়েছিলাম। শার্ট তো বাইরে থেকে দেখতে আমার কাছে ভালোই লাগতেছে, এখন ভিতরে দেখা যাক। এইটা এক্সেল সাইজ আমি অর্ডার দিয়েছিলাম, সেলার এক্সেল সাইজই দিয়েছে। তো এইটা এবার একটু খোলা যাক। ও, শার্টের কোয়ালিটিটা মোটামুটি ভালো রয়েছে অ্যান্ড শার্টটা দেখতে অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইজ, এই ছিল একটি শার্টের আনবক্সিং। শার্টটা ফুল হাতা, শীতের সময় যেহেতু ফুল হাতা শার্ট অর্ডার করছিলাম। অ্যান্ড আমাদের সেকেন্ড শার্ট, এটাও অর্ডার করছিলাম টিপটপ বাজার শপ থেকে। এই শপটা ঢাকাতে অবস্থিত অ্যান্ড এটা আমরা দারাজ থেকে অর্ডার করছি, সেজন্য ফ্রি ডেলিভারি দারাজের পিক আপ পয়েন্ট থেকে নিয়েছি, কোনো ডেলিভারি চার্জ দিতে হয় নাই। অ্যান্ড এইটা আমাদের প্রাইস, আমরা ইনভয়েসটা দেখে আপনাদের বলে দিই। এটার প্রাইসও 235 টাকা। আমরা ভাউচার ইউজ করছি 58 টাকার অ্যান্ড 177 টাকা। আপনারা দারাজে কীভাবে ভাউচার ইউজ করবেন, ভাউচার কীভাবে পাবেন, সেটার ডিটেলস আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন আপনারা। আমরা ডিটেলস ভিডিও নিয়ে আসছিলাম একটা, ওইটার ভিডিওর লিঙ্ক আপনারা আমাদের ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো এইটাও সেম, এইটাই আমি অর্ডার করছিলাম। এটার কালারটাও তো অনেক সুন্দর। আমি এটা ডবল এক্সেল অর্ডার করছিলাম অ্যান্ড এটা ডবল এক্সেলই দিয়েছে। অ্যান্ড সেলার শার্টের কোয়ালিটি আসলেই দাম হিসেবে যথেষ্ট ভালো। এগুলো বাইরে কিনতে গেলে কিন্তু আপনার 500 টাকার কমে কেউ দিবে না। এগুলো শার্টের কোয়ালিটি, শার্টের ফিনিশিং, সেলাই অনেক সুন্দর। তো আপনারা নিতে পারেন এই টিপটপ শপ থেকে শার্ট, অনেক ভালো কোয়ালিটির শার্ট দিচ্ছে সেলার। তো এটা আমরা সাইডে দিই। অ্যান্ড আমরা মাস্ক অর্ডার করছিলাম দুইটা। এই মাস্কটা আমরা অর্ডার করছি হচ্ছে আপনার HR কর্পোরেশন এই শপ থেকে। তো আপনার এই শপটাও ঢাকার নর্থ এ অবস্থিত এটা। তো এটা আমরা আনবক্সিং করি, দেখা যাক আমরা কেমন মাস্ক অর্ডার করছি। হ্যাঁ, আমরা দুইটা মাস্ক অর্ডার করছিলাম, সেম দুইটাই সেলার দিয়েছে। এখানে হাউ টু ইউজ দেওয়া রয়েছে অ্যান্ড এটা একটা খুললেই আপনারা বুঝতে পারবেন। এগুলার কাপড় কোয়ালিটিটা অনেক সফট অ্যান্ড হচ্ছে আপনার এখানে রেডিয়াম লাগানো আছে, রেডিয়াম টাইপের, রাত্রে রিফ্লেক্ট করে আলো পড়লে। অ্যান্ড এগুলো মাস্ক অনেক সফট, বাসার জন্য নিয়েছি। তো গাইজ, আজকে এই শার্ট অ্যান্ড মাস্কের আনবক্সিং ছিল, এগুলো ফ্যাশন ক্যাটাগরির। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ গাইজ।